সবাইকে স্বাগত বন্ধুরা। আমরা অনেকদিন পরে চলে এসেছি তোমাদের দুপুরে খাওয়া দাওয়া নিয়ে। হ্যাঁ, কি আছে বলো? সবাই স্বাগত বন্ধুরা, অনেকদিন পরে আবার চলে এসেছি মানে কারণ খাওয়া টেবিলে। আজকে ট্যাংরা মাছের ঝোল, ভাত, মেথির শাক আর চাটনি। হ্যাঁ, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে থাকো। চাটনি খাও, ভালো করে খাও বন্ধুরা, সাপোর্ট করে যাও। মাছটা বন্ধু তো ভালোই আছে। ভিডিও হচ্ছে কেন, উল্টা পাল্টা কিছু বলিও না। বন্ধুরা পাশে বসে আছি আমিও, কিন্তু দেখাচ্ছে না, দেখা যাচ্ছে না, ক্যামেরাটা এমনভাবে করা আছে। এই চাটনিটা একটু ভালো লাগছে আমার খেতে। ভিডিও হচ্ছে তো দাদা। ওই কই রে, দেখতেই পাচ্ছি না, আমি দেখতে পাই না এই মোবাইলে। চাটনিটা খেতে ভালো লাগছে এখন, এই দিনটা একদম পড়েছে। ভিডিও পজ করে রেখেছিস? হ্যাঁ, মুখটা না ধুয়ে চলে গেলি? তো কাকি মিলে ঝোলটা দিবে।
মা খাচ্ছে, আমার খাওয়া হয়নি, মা খেয়ে শেষ করবে তারপর বলবে সব কিছু। হয়ে গেল। ভিডিও রাখছি, হ্যাঁ ভিডিও রাখছি বন্ধুরা, হ্যাঁ ভিডিওটা হ্যাঁ ভিডিওটা রাখছি এখন বন্ধুরা, ভিডিওটা রাখি বন্ধুরা এখন। বাই বাই। বাই বাই।